মানে স্টেশনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো খুব ভালো লাগছে। আর লোকজন অত বেশি নেই, ভ্যান্ডার নেই, স্টেশনে কোনো দোকান নেই। আমরা জল আনতে গেছিলাম, জল পাইনি, রিয়েলি বলছি। বেশ ভালো আছে। এই পাশে দাঁড়িয়ে আছে গোরক্ষপুর, কলকাতা। হ্যাঁ, ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা যাই। 3 নম্বরে ট্রেন দিয়েছে। চলো আমি আসছি। Close till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no. আমরা চলে আসছি 3 নম্বরে, আমাদের ট্রেন দিচ্ছে। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন এখনো দেয়নি, এক্ষুনি দেবে। আর কমফোর্টেবল জার্নি, ইঞ্জিন ঢুকে পড়েছে। এখানে আমাদের যে বোর্ডটা S7, ওইটা এখানে বোর্ডটা নেই, যেটা আছে ওটাতে ডিসপ্লেটা খারাপ আছে। এখানে গেস করে দাঁড়িয়েছে। আর ট্রেনটা আসলে আমি ভীষণ এক্সাইটেড আছি এই এত দূরে লং জার্নিতে। আজকে ফার্স্ট টাইম এতটা দূরে যাচ্ছি। বৃন্দাবনেতে এই প্রথম যাচ্ছি, সেটার জন্য ভীষণ এক্সাইটেড। যদি বাচ্চা মেয়েও তো খুব নিয়েছে দিতাম এখানে, তাকে এই যে Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. এটা আমাদের তো রাধা মাধবের নাম নিয়ে উঠে পড়লাম। তো এই যে ঢুকেই এটা পড়েছে আমার লোয়ার বাত আছে, আর ওরটা পড়েছে এই আপার বাত আছে উপরে খাবার জন্য। আর বেশ ভালো আছে। আর তবে যেটা সমস্যা হলো যে দেখো, টয়লেটের একদম পাশেই পড়েছে, ভীষণ স্মেল আছে। এখানে আছে একটা বেসিন আছে, এখানে আছে ডাস্টবিন, ভীষণ স্মেল আসবে, মানে বুঝতেই পারছো কতটা। তো আমাদের ট্রেন 1:10-এ কলকাতা স্টেশন ছাড়লো, একদম ঠিকঠাক টাইম, 1 মিনিটও লেট নেই। আর রাধা মাধবের নাম করে বৃন্দাবনের উদ্দেশ্যে প্রথমবার রওনা দিচ্ছি। ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ এক্সাইটেড। এই যে তোমাদের দাদা এখানে বসে আছে। আর এত বড় লং রুটে আমার প্রথম যাওয়া। ও তো পুরো বিশ্বভারত ঘুরে নিয়েছে আমার ছোটোবেলা থেকে, যেহেতু বাবা রেলে ছিল। আর আমার এটা প্রথমবার, আর বৃন্দাবনেও প্রথমবার। ভীষণ এক্সাইটেড আছি, প্রচুর ভিডিও করব, প্রচুর ছবি তুলব, শুধু তোমরা সঙ্গে থাকবে। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে দিনগুলো, আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। বৃন্দাবন ধাম কি জয়। বর্ধমানের কাছাকাছি চলে এসেছি। আর এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি, বাড়ি থেকে নিয়ে এসেছি, এখান থেকে নেওয়া হয়নি। দেখাচ্ছি কী কী রয়েছে। যেটা দিয়েছিলাম খুব মিশিয়ে।
যেহেতু আমরা ট্রেনটায় প্রায় 20 ঘন্টার ওপরে থাকবো, তার জন্য দেখো তোমাদের দাদাকে বললাম তুমি চেঞ্জ করে নাও, কমফর্টেবল একটা ড্রেস পরে থাকো, খুব আরাম পাবে। আর সবাই এরকমই আছে, সব চেঞ্জ করেছে, কিন্তু আমি করিনি, অমনি রয়েছি। আর আমি পরবর্তীতে মোটামুটি 27 ঘন্টা 28 ঘন্টা একই ড্রেসে রইলাম, এরকম একটা। ট্রেনটা দারুণ যাচ্ছে, দারুণ, আর খুব ভালো লাগছে। একদম দেখো সাইড চেয়ারে বসেছি, ও বলছে সামনে, ও তো কমফর্টেবল ড্রেস করে নিয়েছে। আমি জানি না আওয়াজে তোমরা শুনতে পাচ্ছ কি না, ড্রেস চেঞ্জ করে খুব ভালো। আর এই নিচে বসে আছি, মানে সারা রাত ঘুম নেই, সকালবেলা উঠবো জন্য যদি উঠতে না পারি, ঠিক আছে, কিন্তু এখন ঘুম পাচ্ছে না, চারিদিক দেখতে ইচ্ছা করছে, দুর্গাপুরে ঢুকছি। আর এখানে বসে বেশ খাওয়া করলাম, খুব ভালো লাগছিল, মানে এরকম একটা অন্য রকম লেভেলের অনুভূতি, ঠিক আছে। তোর সঙ্গে দেখো তোমরা, নাম বলে দাও, বলো। এই দেখো, দেখতে পাচ্ছ, তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাতে হাতে নাও, হাতে নাও, এবার নাম বলো, নাম বলো। ছেড়ে দিলে তুমি ধরতে পারো, ভারী আছে তো, এখানে আমি ধরে আছি না, কথা বলে দাও। ওইগুলো, ওগুলো খোলা যাবে না তো, ওগুলো খোলা যাবে না তো। এই তো, এটা এইভাবে ধরতে হয়, এটাকে বলে ট্রাইপড, বুঝেছো? তাহলে কি বুঝেছো? বলছে হ্যাঁ। আচ্ছা, তোমার নাম বলে দাও, নাম কি? নাম কি? একটা ব্যাগ নাও, চলে এসো। বলবে না? একটা ব্যাগ নাও, উনি একটা ব্যাগ নেই, কাশো। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। টাটা করে দাও, ওখানে টাটা করে দাও, টাটা করে দাও। এখন হলো স্টেশন ধানবাদ। আমরা ভেবেছিলাম যে আসানসোলের পরে থেকে চিত্তরঞ্জন, আসানসোলের পরে থেকে এটা ভাগ হয়ে ধানবাদ দিয়ে যাচ্ছে, ধানবাদ ধানবাদ। আসার সময় পূর্বাতে আসবো তো, পূর্বাতে সিটি হয়ে আসবে, ভালো ভালো চিকেন কষা নিয়ে চলে আসবি ট্রেনের সামনে। এখন ট্রেনটা চলেছে ছোটনাথ মালভূমি অঞ্চলের মধ্যে, রেলপথটা এই মালভূমির অংশ, মানে পাহাড়টা কেটে রেলপথটা স্থাপন করা হয়েছে। এইদিকে যারা এসে তারা জানবে একটা রেল লাইনটা একটু নিচু অংশ, আর এইদিকে ভূপ্রকৃতিটা হলো বালি মিশ্র কাঁকড় মাটি। অনেকে হিল স্টেশন বলতে এগুলো খুব অ্যাকচুয়ালি এটা হলো বাংলায় যেটা হলো পাহাড়, আর হিল স্টেশন যেটা যেমন দার্জিলিং বা ওই সমস্ত দিকে সেটা হলো পর্বত। তো সেটাও তো এইগুলোকে তাহলে কী করবে আমাদের, ওটাকেও কিন্তু মাউন্টেন বলে। তো পর্বত যেমন বিকশিত ছড়িয়ে আছে, পাহাড় প্রধান এক জায়গায় গচ্ছিত অংশ। আর এখানকার বেশিরভাগই নদীগুলো পালামৌ অঞ্চল থেকে, ছোটনাগপুরের পালামৌ অঞ্চল থেকে মানে উৎপন্ন হয়েছে। তো সেখানে তো মানে ধাপে ধাপে এসে খরস্রোতা নদী বর্ষার জলে ঘুরতে থাকে, বরফ বলে জল থাকে না, তাই বর্ষাকাল ছাড়া বাকি টাইমটা বেশিরভাগ নদী শুকিয়ে থাকে বা ক্ষীণ একটা রেখা যায়। এখন যেতে যেতে যেটা দেখতে পাচ্ছি, এবার তো বর্ষা সেভাবে হয়, ধারাগুলো বেশ শুকিয়ে গেছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের অনেকগুলো আছে, আর আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানেও একই অবস্থা, ছোটো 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 অনেক পাহাড় আছে। ওই দিকটা হলো তো, এবার এই দিকটা আরেকটা শুরু হচ্ছে। লাভলি লাভলি।
চারিদিকটায় দেখো পাহাড়, আমি বার করে দিয়েছি কখন। এইদিকে যে দিকটা আছে তার পিছন দিয়ে মানে চারিদিক দূরে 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 ওই লাস্টেরটা দেখো মানে ছবি দারুণ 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 সুন্দর। না না আমি এখন রাজি দিয়ে যাচ্ছি, রাজি হয়ে যাচ্ছে এটা। দারুণ সুন্দর দারুণ সুন্দর view। হ্যাঁ হ্যাঁ বার করে দিয়েছি। ও ব্যাগের মধ্যে ফোনটা তো ওই জন্য তো ধরতে হয়। ঠিক আছে। এই যে এগুলো হলো ধাপ, বুঝেছো, স্টেপ বাই স্টেপ নদীগুলো। জাস্ট দেখো বাইরের কি সুন্দর একটা দৃশ্য। ওই যে অংশটা দূরে যে পাহাড়টা, ওটার যে কোথায় শেষ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। মানে আমরা এখান থেকে খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে কতটা বন্দি করতে পারছি সেটা নিয়ে একটা সংশয় আছে। যেন মনে হচ্ছে আকাশ আর ওই পাহাড়ের চূড়াটা একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে একটা ধুমড়েকেশি পাহাড় যেন আকাশের বুকে মাথা ঠেকিয়েছে, এতটাই সুন্দর লাগছে দূর থেকে। আর পাহাড়ের কোলবে কুয়াশা বা ধোঁয়াশার একটা আস্তরণ যে কাজ করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। মানে এখানে থেকে এত সুন্দর, মানে যে কেউ যেন কবি হয়ে উঠতে পারে। এই সমস্ত জিনিস দেখলে অটোমেটিক মুখ থেকে যেন দুটো লাইন বেরিয়ে আসতে পারে। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দিকে দিকে কত না নগর রাজধানী। আমাদের যাত্রাপথের সঙ্গী এই দাদাটি, আর এনার সঙ্গে আমরা সিট আর কি এক্সচেঞ্জ করে দুজনে মিলে বেশ কাটাচ্ছিলাম। খুব ভালো, থ্যাংক ইউ দাদা। তো দেখো মানে নেই কাজ তো খইবাজ। তো যেতে যেতে ভাবলাম যে চুপচাপ না বেশে টুকটাক কিছু করা যাক। ব্যাগে ছিল ডালমুট, বের করে নিয়েছে আর দুজনে মিলে খাচ্ছি আর বাইরের মনোরম পরিবেশগুলো দেখছি, হেভি লাগছে। এখন 8টা বাজে আর ট্রেন এলো গয়া স্টেশনে। এখানে 5 মিনিট দাঁড়াবে, ওই জল নেবে আর খাবার দাবার ইত্যাদির জন্য। তো এখানে মানে ছোটোবেলা থেকে অনেক নাম শুনেছি যে কোলে পিণ্ডদান টান করতে আসে। হ্যাঁ, তো এই স্টেশনটা দেখে গেলাম। যাই হোক, গয়া স্টেশন। সাড়ে 8টা বাজে আর 8:30টায় আমরা টিফিন করে রাতের খাবার করে নিচ্ছি। তার মানে কি আলুদমটা খারাপ হয়ে যাওয়ার চান্স আছে, তো করা হলে জোর পাঠাতে হয়। তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে আর আমার সবাই প্রায় খেয়ে নিচ্ছে, লাইট ফাইট অফ করে সব ঘুমোবে। তো দেখিয়ে দিই কী কী খাচ্ছি। এটা হলো লুচি, দেখো ফুলকো লুচি আমার এরকম চিপসে গেছে। দারুণ লাগছে। সারা রাত ঘুমোয়নি, জাস্ট একটু শোবার প্রয়াস করেছিলাম। আর এই বারে বারে পাশ দিয়ে একটা জোরে ট্রেন যাচ্ছে, উঠে পড়ছি, বৃষ্টি আসছে আর আমি নিচে শুয়েছিলাম। কালকে খাবারের পরে শ্যুট করি, সবাই প্রায় শুয়ে পড়ছিল, লাইটটা অফ ছিল, এখনও আছে লাইট অফ, অনেকে এখনও ঘুমোচ্ছে। আর যেহেতু গেটের পরেই আমি লোয়ার বার্থে রয়েছি, তো ছোটো ছোটো ব্যাগপত্র সমস্ত ওপরে রেখে দিয়েছিলাম। খাবারের টিফিন বক্সটা শুধু আমার কাছে রেখে শুয়েছিলাম। আর এখানে একটা দাদার সঙ্গে ঘুরতে হয়েছে, উনি মাঝে মাঝে যাতায়াত করি ইউপি থেকে কলকাতা। উনি বলছিলেন যে গেটের পাশে আছেন, মনে থাকবে। এমন অনেক হয় যে রাতে ঘুমিয়েছে, ব্যাগ হয়ে গেছে। আর
যে প্রকৃতিটা দারুণ সুন্দর দেখছিলাম, একটু অন্য লেভেলের। আর এর আগে যে স্টেশনটা গেল ফারুকাবাদ, ওখান থেকে শুরু হয়েছে বাঁদর। সব মিলিয়ে একটা অন্য লেভেলের অনুভূতি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই টয়লেটেই মানে একটা ঘরের মতো ব্যবহার হয়ে গেছে। ব্রাশ ট্রাশ করে এখানে চা কফি খাওয়া সমস্তটাই হচ্ছে। 9টার মধ্যে ট্রেনটা ঢুকবে, টাইমিংটা দেখাচ্ছে এখন 7টা বাজে, 2 ঘন্টা। আর তারপর রাতে রাতে ইয়েস, মানে বৃন্দাবন যে চলে এসেছে তার একটা সুন্দর উদাহরণ, মানে বার্তা দিয়ে দিচ্ছে। প্রথমত বানর ছিলেন, আর এখন এইদিকে ময়ূরগুলো দেখছি জমিতে ঘিরে বেড়াচ্ছে, পাখনা মেলছে, মানে চলন্ত ট্রেন থেকে দেখছি কিন্তু ক্যামেরা বন্দিটা করা যাচ্ছে না। মানে আমাদের কলকাতার দিকে যেমন কাক, চিল, শকুন অ্যাভেলেবেল, এখানে ময়ূরটাও তেমন প্রকৃতির মধ্যে, বন্ধ নেই। তো দেখো রাস্তার সাইড দিয়ে কীরকম বাঁদরগুলো রয়েছে, আর এত ছোট ছোট বাঁদর আমি কখনো দেখিনি। আমি তো জানতাম হনুমান আর বাঁদরের পার্থক্য হলো হনুমানটা হলো মুখ পোড়া, লেজ লম্বা হয়, বাঁদরটা মুখ পরিষ্কার, লেজ লম্বা। কিন্তু এখানে না বাঁদরগুলোর লেজগুলো ছোট ছোট, মানে কুকুরের ঠিক যে টাইপের লেজ হয় তার থেকে একটুখানি বড়। আর ওই দেখো একজন ওখানে অনেকগুলো বাঁদরকে খাবার দাবার দিচ্ছে। আর একটু আগে দেখলাম যে এই যে স্টেশনটাতে এক মহিলা নামলেন, ওনার ঘাড়ের ওপর গম করে মানে বাঁদরটা ঝাঁপিয়ে পড়েছে। কি অবস্থা বলো তো। আর কিছু কিছু একদম সদ্যজাত বাঁদরগুলোকে মানে মা বাঁদররা কোলে নিয়ে ঘুরছে, দেখে ভীষণ ভালো লাগছে, ভীষণ কিউট। আর এটা হলো হাথরাস সিটি জংশন, এটা পার করছি। এর পরবর্তীতে ট্রেন থামবে মথুরায়। আর দেখো পরবর্তী স্টেশনে মথুরা, এখনও এখান থেকে 30 মিনিট দূরত্ব। তো আমি তো আগেই ফ্রেশ হয়ে গেছি, তোমাদের দাদা উঠে এই যে এখন দেখেছো বাড়ির মতো কমফোর্টেবল ড্রেস পরে ও হাত মুখ ধোবে ফ্রেশ হবে। মানে খুব ভালো, ওভারঅল জার্নিটা ভালোই লাগলো। 2-1টা ছোটোখাটো সমস্যা তো থাকেই, সমস্ত জায়গাতেই থাকে, সব কি আর 100% পারফেক্ট হয়। তো আমি বলবো যে এই ট্রেনটা এসে ভালোই লেগেছে। তোমরা চাইলে আসতেই পারো চিতপুর স্টেশন থেকে। এছাড়া আছে চম্বল এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে। এবার চলে এসেছি নামার পালা, আর ফাইনালি ট্রেন দাঁড়িয়ে গেছে। চলো নেমে দেখাচ্ছি, ভীষণ এক্সাইটেড আছি আর ঘেমে গেছি গরমে। দেখি দেখি, সরো সরো, বস্তা ফস্তা নিয়ে সরো, পরে বস্তা কুড়িয়ে। হরি বল। তো ফাইনালি আমরা নেমে পড়েছি মথুরা স্টেশন, আর এখান থেকে অটোতে যাব, দেখি কোন দিকে যাওয়া যায় এখন। তো যাবো এবার অটো স্ট্যান্ডের দিকে।
ওখান থেকে অটো নিয়ে আমরা এখন থাকবো জন্মভূমি মন্দিরের কাছাকাছি 2টো দিন। তারপর 2টো দিন পরে যাব বৃন্দাবনে। ना कहीं लॉज होटल दिखा देगा अपना। चलिए देखते हैं। चलो आ जाने दो, आ जाने दो, आ जाने दो। अभी तो मैं कह रहा हूँ ওর দিকে খুলে গেছে। ও আচ্ছা। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে আমাদের জার্নিটা ছিল কলকাতা স্টেশন থেকে মথুরা অবধি। সেই জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আশা করব যে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করে দিও।